আসসালামু আলাইকুম, জান্নাতুল কিচেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের আলুর চপ তৈরি করে দেখাবো। এর জন্য এখানে আমি দুইটা বড় সাইজের আলু সিদ্ধ করে চটকে নিয়েছি এখানে পেঁয়াজ আর শুকনো মরিচ। এবার এই পেঁয়াজ আর শুকনো মরিচটাকে আমি ভেজে নিব। আমি চুলায় একটা কড়াই তেল গরম করতে দিয়েছি। এবার এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি আর মরিচটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে বেরেস্তার মতো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটাকে উঠিয়ে নেব তেলের মধ্যে থেকে। এবার আলু ভর্তাটা আমি তৈরি করে নেব। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, শুকনো মরিচগুলো একটু ভেঙে নেব। যেভাবে আলু ভর্তা তৈরি করি সেভাবে ভর্তাটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার আলুটা সুন্দরভাবে মেখে নিব। আলু ভর্তাটা মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি চপের আকারে তৈরি করে নিব, গোল গোল করে। এরকম সাইজ করে একটা একটা করে চপের আকারে তৈরি করে নেব। এবার আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নিব। এর জন্য আমি 1 কাপ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি, বুটের ডালের বেসন। এবার একে একে সব শুকনো মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হলুদ দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এবার ভালোভাবে সব শুকনো মশলার সঙ্গে বেসনটাকে সুন্দরভাবে মিশিয়ে নিব। এবার আমি অল্প অল্প করে পানি মেশাবো। এখানে আমার 1 কাপের মতো পানি লাগলো, পুরো 1 কাপ। ব্যাটারটা ঠিক এইরকম হতে হবে, পাতলা হওয়াও যাবে না, আবার খুবই ঘন হওয়াও যাবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ আদা বাটা, আধা চা চামচ পরিমাণ রসুন বাটা। এবার আদা রসুনটা ভালোভাবে মিশিয়ে নেব বেসনের সঙ্গে। আমি চুলায় আগে থেকে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আলু ভর্তা দিয়ে যে চপটা তৈরি করে রেখেছিলাম সেই চপটা বেসনের মধ্যে ডুবিয়ে নেব।
এবার চপগুলোকে আমি উল্টে দিব। চপগুলো গোল্ডেন কালার চলে এসেছে, এবার চপগুলো তুলে নিব। তৈরি হয়ে গেল আলুর চপ। আশা করছি এটা আপনারা সবাই ট্রাই করবেন। আর আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন।